কাণ্ড দেখুন একবার, সারা দিন এই করে যাচ্ছে ঘরেতে, অত্যাচার অত্যাচার পুরো অত্যাচার। এই একটা গাড়ি পেয়েছে, সেই গাড়ি নিয়ে সারা দিন ওর চলে যাচ্ছে। ওই গাড়ি ছাড়া সে আর কিচ্ছু চায় না, খাবেও না, চানও করবে না, পড়াশোনা তো দূর, পড়াশোনা কেউ করে নাকি? ও বাবা, ওটা কোথাকার জিনিস, সারা দিন শুধু এই করে যাচ্ছে। ও আমাকে দেখাচ্ছে কি করে গাড়ির ওপর ডিগবাজি খেতে হয়। এত ডিগবাজি খেয়েছে শেষকালে নিজেই হাঁপিয়ে গেছে। ওহ, মানে গোটা এই ঠান্ডার মধ্যে মেঝেতে শুধু গড়াগড়ি খেয়ে গেল। কি করছিস? ওদিক থেকে কর, ওদিক থেকে কর, ওদিক থেকে শুয়ে কর, ওদিকে গাড়ি